নমস্কার, অল ইন ওয়ান ডিম্পাস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রয়লার মুরগির সাউন্ড প্রবলেম এবং এই সাউন্ড প্রবলেম বা সাউন্ড সমস্যা এলে তার মুক্তির উপায় অর্থাৎ প্রতিকার। ব্রয়লার মুরগির সাউন্ড সমস্যা সাধারণত ঠান্ডা লাগার কারণেই হয়। সাউন্ড প্রবলেম যদি এসে যায় তাহলে 2 থেকে 3 বার 3 দিন ভালো করে স্প্রে করা দরকার। বিশেষত অধিকাংশ ফার্মে সাউন্ড সমস্যা কিন্তু এসে থাকে ঠিকঠাক মতো স্প্রে না করার কারণে। অনেক ফার্মারই তার পুরো লটে অর্থাৎ 40 থেকে 45 দিনের যে লট আমাদের ওঠে সেই লটের মধ্যে 2 থেকে 3 বার স্প্রে করেন। সেক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়া ইনফেকশন থেকে আপনার ফার্মে কিন্তু সমস্যাটা এসে থাকে। ভালো করে স্প্রে না করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। কখন কি দিয়ে আমরা স্প্রে করব সেটা ভালোভাবে শুনুন। সকালে 7টা থেকে 8টার মধ্যে B904 বা ভিরকনস 1 লিটার জলে 6 ml হিসাবে গোটা ফার্মে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় যদি পাখি 1 থেকে 25 দিনের হয় অর্থাৎ ছোট পাখি থাকে সেক্ষেত্রে চারদিকের পর্দা ভালোভাবে নামিয়ে দিতে হবে। স্প্রে করার পর 10 মিনিট রেখে পর্দা তুলে দিতে হবে। স্প্রে করার পর 2 ঘন্টার জলে যে কোনো হিউম্যান মেডিসিন কাপ সিরাপ, হিউম্যান মেডিসিন মানে যে কোনো কাপ সিরাপ আপনারা ব্যবহার করতে পারেন 1000 মুরগিতে 100 ml হিসাবে 2 ঘন্টার জলে। এক্ষেত্রে জল শোধন করবেন না, প্লেন ওয়াটার সাদা জলে আপনারা দেবেন। এ সময় ট্যাঙ্কের জল অফ করে দেবেন, ড্রিঙ্কারের সমস্ত জল ফেলে দেবেন। তারপর পরিষ্কার সাদা জল ধরে 100 ml ওষুধ আপনারা প্রত্যেকটা ড্রিঙ্কারে দিয়ে দেবেন। 2 ঘন্টার মতো যে জলটা খাচ্ছে সেই জলেতে 2 ঘন্টা মুরগি যে জলটা খাবে তারপর ওই জলটা ফেলে দিয়ে আপনারা আবার নতুন জল ছেড়ে দেবেন। এবং তার সাথে বলি 2 ঘন্টার বেশি কিন্তু আপনারা এই কাপ সিরাপটা খাওয়াবেন না। দুপুরের দিকে 5 লিটার জলে 200 ml ফরমালিন ভালোভাবে মিশিয়ে নিন এবং ফার্মের বাইরের দিকটা ভালোভাবে স্প্রে করে দিন। ফার্মের বাইরের দিকে চারপাশ ভালোভাবে স্প্রে করুন। যে পরিমাণ জল লাগবে সেই জলের মধ্যেই ভালোভাবে মিশিয়ে নিতে পারেন 200 ml ফরমালিনকে। এবং বিকালের দিকে 4টার সময় 1000 মুরগি হিসাবে 3 থেকে 400 গ্রাম রসুন ভালোভাবে পেস্ট করুন এবং তাকে স্প্রে করার জন্য যে পরিমাণ জল লাগবে সেই জলেতে ভালোভাবে মিশিয়ে নিন। মিশিয়ে নেবার পর পুরাতন মশারি বা নেটের কাপড় দিয়ে ভালোভাবে ছেঁকে নিন অর্থাৎ ফিল্টার করে নিন এবং তারপর সেটা স্প্রে মেশিনের মধ্যে নিয়ে 1 লিটার জলে 7 ml হিসাবে ফরমালিন মিশিয়ে নিন এবং তারপর ফরমালিন এবং রসুনের যে জলটা আপনাদের স্প্রে মেশিনে নিয়েছেন সেই জলটা পুরো ফার্মে ভালোভাবে স্প্রে করুন। স্প্রে করার সময় বড় পাখি হোক বা ছোট পাখি উভয় ক্ষেত্রেই ফার্মের চারদিকের পর্দা ভালোভাবে নামিয়ে দেবেন এবং 10 মিনিট রেখে পর্দা তুলে দেবেন। স্প্রে করার সময় অবশ্যই মুরগির গায়ে স্প্রে করবেন না। স্প্রে করার সময় ওপরের দিকে অর্থাৎ ফার্মের যে শেডের যে চাল সেই চালের দিকে কিন্তু আপনার স্প্রে মেশিনের যে নল সেটা ওপরের দিকে মুখ করে কিন্তু স্প্রে করবেন। স্প্রে মেডিসিন কোনোভাবে মুরগির চোখে পড়লে
চোখ মুরগির জ্বালা করে, সেক্ষেত্রে মুরগির দেখার সমস্যা হয়। তাই ওপরের দিকে থেকে মুরগির গায়ে যদি স্প্রে জল পড়ে সেক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতি নাই, কিন্তু ডাইরেক্ট মুরগির গায়ে কিন্তু স্প্রে করা চলবে না। এরপর স্প্রে করার পর ফার্মের অটো ডিঙ্কারের যে জল বা চিক ডিঙ্কারের যে জল আছে সেই জল আবার ফেলে দিই, এবং ফেলে দিয়ে 2 ঘন্টার মতো জলে 1000 মুরগি হিসাব করে 250 গ্রাম আদা ও তার সাথে 20 গ্রাম গোলমরিচ ভালোভাবে থেঁতো করে একসাথে মিক্সড করে নিন, এবং 2 ঘন্টায় যতটা পরিমাণ জল খাবে ঠিক ততটা পরিমাণ জলেতেই এই মিশ্রণটা ভালোভাবে গুলে নিয়ে ড্রিঙ্কারে দিয়ে দিন। এবং এ সময়ও ঠিক আপনার ওই যে ট্যাঙ্কের যে নিপিল সেটা বন্ধ করে রাখবেন, অর্থাৎ ট্যাঙ্কের জল যেন না আসে। 2 ঘন্টা এই জলটা খাইয়ে দিলে পরপর যদি আপনারা 3 দিন এইভাবে স্প্রে এবং যে প্রাকৃতিক ওষুধগুলো বললাম এবং হিউম্যান কাফ সিরাপ এগুলো যদি ঠিকঠাক মতন যদি আপনারা আপনাদের পাখিকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে খুব অল্প খরচেই কিন্তু আপনাদের ফার্মে যে ঠান্ডার যে একটা সাউন্ড প্রবলেম সেটাও যেমন কেটে যাবে, পাখিটাও কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার করে যাবে। নমস্কার, আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সমস্ত রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।